এতটুকু বাচ্চা কিনে নিয়ে এসেছে, আবার 4-5 দিন হয়ে গিয়েছে, তখন কিন্তু এই পাতরাং এইগুলো কিন্তু ছিল না। 920 টাকা দাম নিয়েছে পাখিটা। এটা হলো গাইস চন্দনাটি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? শুভ সকাল। আমার জ্যোৎস্না ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাইস আজকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা পুরোপুরি দেখুন, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন গাইজ, আমার ছেলে কিন্তু এখন বিয়ে 3rd ইয়ার করছে, ওর এখনো কিন্তু পাখির নেশা যায়নি। এর আগে কিন্তু কুকুর পুষেছে, টিয়া পাখি পুষেছে, পায়রা পুষেছে, সাদা ইঁদুর পুষেছে, কাঠবিড়ালি পুষেছে। আপনাদের সঙ্গে আর কত কিছু বলবো, কোনো কিছুই এখনো বাদ নেই। আর আমার দিদির মেয়ে একটা, ওকে একটা মানে ওর দিদি হয়, টিয়া পাখি দিয়েছিল। সেই টিয়া পাখিটা অনেক দিন ছিল, আর এমনই একটা হলো, কি হয়েছে তা বলতে পারবো না, তো সে বাঁচেনি। তা সেখান থেকে কিন্তু একদম পাখি পোষা অলরেডি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমি কিন্তু একদম বলি না, ওকে একদম আর পাখি পুষতে দেবো না। এবার আবার পাখিটা কিন্তু কিনে নিয়ে এসেছে। আপনারা দেখুন কতটুকু পাখি। পাখিটা 920 টাকা দাম নিয়েছে। চন্দনাটিয়া, সেই অরিজিনাল চন্দনাটিয়া। দেখুন এই কিন্তু গণেশ ছাতু। এটা এই গণেশ ছাতুটা কিন্তু গরম জলে কিন্তু গুলে কিন্তু ওর খেতে দিতে হয়। দেখা যাচ্ছে যে 2 ঘন্টা অন্তর অন্তর কিন্তু আমরা খেতে দিই। এর গলায় মানে 3-4 রকমের কাটি উঠবে এর গলায়। এখনো কিন্তু এর লোম তো উঠিনি, তা আপনাদের তা দেখাবো। কি লোম উঠলে অবশ্যই দেখাবো, আপনাদের ভিডিও নিয়ে আসবো। বাচ্চা তো এতটুকু বাচ্চা কিনে নিয়ে এসেছে, আবার 4-5 দিন হয়ে গিয়েছে, তখন কিন্তু এই পাতরাং এইগুলো কিন্তু ছিল না, এইগুলো উঠে গিয়েছে। দেখুন গাইস কিভাবে খাচ্ছে। আপনারা তো জানেন মানে এখন যে মানে এতটাই গরম পড়ছে, কিন্তু গরমের সত্ত্বেও কিন্তু এদের মানে ঠান্ডা কাটিয়ে গরম জলে কিন্তু এই ছাতুটা গুলে খেতে দিতে হয়। কেননা এখন মানে এরা তো এখন ছোট মানুষ, এরা এখনো বাচ্চা মানুষ, এরা মার বুকের তলায় কিন্তু এরা থেকে মা। কিভাবে খাচ্ছে দেখুন, এতটুকু মানুষ যে খাওয়াটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কতটা আগ্রহ করে খাচ্ছে। দেখুন এই সোনামা নাম রেখেছে কিন্তু সুমনা। তুমি দুষ্টু করছো কেন সুমনা? শিগগির খাও। বন্ধুরা দেখুন এতটুকু পাখি, আপনারা তো বুঝতেই পাচ্ছেন এর বয়স কিন্তু এখনো 20 দিনও হয়নি, এখনো মানে 18-19 দিন। এর যদি ছোটবেলার থেকে যদি আমি পুষি, তাই এর কিন্তু কথা বলানো আমার সুবিধা হবে। গাইস কথা বলছে, কই আমার সোনা কই, তুমি একটু কথা বলো, কই। দেখুন এরা কিন্তু ছোট, তাই এখন কিন্তু বুকের ওপরে থাকছে, আর একটু বড় হলে কিন্তু এই বুকের ওখানে থাকবে, কাঁধে থাকবে, মাথায় থাকবে, খুবই ভালো লাগে। এখন গাইস এটা কিন্তু আমার সুমনার খাঁচা, এইটাই সুমনার খাঁচা। কিন্তু এখন তো এতটুকু মানুষ, আপনারা তো বুঝতেই পারছেন, এত বড় খাঁচার ভিতরে কিন্তু রাখা সম্ভব না। কই সুমনা, তুমি কই? দেখুন এর জন্য কিন্তু আমার খোকা কিন্তু এটা জোগাড় করেছে, এই বাক্সটা। এই বাক্সর ভিতরে কিন্তু এই গেঞ্জি ছেঁড়া দিয়ে, জামা কাপড় ছেঁড়া দিয়ে কিন্তু এর ভিতরে এখন উপস্থিত মতে রেখে দিচ্ছি। কেননা যেহেতু এখন ছোট মানুষ, রাত্রিবেলা এর ভিতরে রেখে দিই। এতটা বড় জায়গা তো এর ভিতরে এ থাকতে পারে না। এর নিয়ে আসা দেখে দেখুন ওই দুটো শালিক পাখি কিন্তু ওদের খুবই ভালো লাগছে। ওই জন্য কিন্তু এসে কিন্তু ওই জায়গায় মানে এর দেখার চেষ্টা করছে, এর কাছে আসার চেষ্টা করছে, কথা বলে। তা গাইস মেলা কিছু বলবো না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন একটা। পরবর্তী ভিডিও অবশ্যই দেখা হবে। এখন তাহলে আসি।